সুধা ভাণ্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রতিদিনের মতো আজকেও রামায়ণের কিছু অংশ পাঠ করছি, কীর্তিবাসী রামায়ণ। আপনাদের মধ্যে যারা খুবই শুনতে ইচ্ছুক বা পড়তে ইচ্ছুক তারা অবশ্যই এই ভিডিওটি মিস করবেন না। অবশ্যই শ্রী রামচন্দ্রের কাহিনী শুনুন। আজকে পড়ছি পঞ্চম পর্ব, অজ রাজার বিবাহ ও দশরথের জন্ম বিবরণ। রঘুরাজ্য করে 10,000 বৎসর, অজনমে তনয় তাহার মনোহর। পুত্রের দেখিয়া রাজা প্রথম যৌবন, পুত্রের রাজ্য দিয়া গেল বৈকুণ্ঠ ভবন। অজের সমান রাজা নাহিক সংসারে, পুত্রের সমান পালে সমস্ত প্রজারে। মাথুর রাজার কন্যা ইন্দ্রমতী নাম, পরমা সুন্দরী সেই লাবণ্যের ধাম। ইচ্ছা বড়ি হইতে কন্যার গেল মন, কহিল পিতার অগ্রে না করি গোপন। স্বয়ংবরা হইতে আমার আছে মন, সকল রাজারে আনো করি নিমন্ত্রণ। যত যত মহারাজ পৃথিবীতে বইসে, মাথুরের নিমন্ত্রণে সকলে আইলে। শুনিয়া এতেক বাণী তখনই রাজন, ভাটগণে চতুর্দিকে করিল প্রেরণ। স্বয়ংবরা হবে কন্যা রূপসী পরমা, ভাষায় প্রকাশিতার নামিলে উপমা। হেনরত্নে যেই জন করো আকিঞ্চন, তরাই করহ যাত্রা মাথুর ভবন। শুনিয়া ভাটের কথা পরম উল্লাসী, পাইবারে সেই কন্যা সকলে প্রয়াসী। হেথায় মাথুর রাজ করিল শোভন, স্বয়ম্বর সভা যেন স্বর্গ ভুবন। রাজার তনয় যত আসিতে লাগিল, রাজা মহারাজ কত সভায় আসিল। প্রথম যৌবন কিংবা দেখিতে সুন্দর, সকলে আইল কেহ না রহিল ঘর। অযোধ্যা হইতে হইল অজের গমন, সভা মধ্যে অজ গিয়া বসিল তখন। পশুর মধ্যেতে যেন বসিল কেশরী, বসিল সকল রাজা অজ মত্ত করি। রঘুর তনয় অজ দিলীপের নাতি, পৃথিবী মণ্ডলে যার এক দ্বন্দ্ব ছাতি। প্রত্যেকে কহিতে নাম হইবে বিস্তর, যত সব রাজা এলো মাথুরের ঘর। বসিয়া করিয়া সভা যত নৃপগণ, তখন মাথুর রাজা করে নিবেদন। এক কন্যা দান যজ্ঞা আছে মম ঘরে, আজ্ঞা করো সেই কন্যা আনিবারে স্বয়ম্বরে। পরিণামে দণ্ড যেন না হয় ঘটন, তবে শীঘ্র আনি কন্যা এই নিবেদন। মম কন্যা বরমাল্য দিবেক যাহারে, সবারে বিদায় দিয়া রাখিব তাহারে। ভালো ভালো কহিল সকল নৃপগণ, শীঘ্র ইন্দ্রমতী আনো করিয়া সাজন। হেতা যত সখীগণ করিতে সাজন, কত মতো বেশ করে করিয়া যতন। কেশ আঁচড়িয়া তার বাঁধিল কুন্তল, বিবিধ পুষ্পের মালা করে ঝলমল। কপালে সিন্দুর দিল নয়নে কাজ্জল, চন্দ্রের সমান রূপ অতীব বিমল। ভালেতে অলকা দিল নাকেতে বেসর, বিদ্যুৎ রমণী বামা রূপেরও আকর। সুচিত্র বিচিত্র পরে পায়েতে পাশুলি, বিধাতা গড়েছে যেন কনক পুতুলি। সহচরীগণ সঙ্গে চলিল ঘেরিয়া, মত্ত গজ গতিরামা চলিল সাজিয়া। যেই জন করে ইন্দুমতি নিরীক্ষণ, রূপের মোহেতে হরে তাহারও চেতন। চেতন পাইয়া উঠি বলে নৃপগণ, এ কন্যা যে পাবে তার সার্থক জীবন। কেহ বলে কন্যা মোরে করে নিরীক্ষণ, কেহ বলে কন্যার আমাতে আছে মন। যারে পাছু করি কন্যা করো এ গমন, ভূমিতে পড়িয়া সেই জুড়িল রোদন। কেহ বলে মম সম কে আছে সুন্দর, আমারে উপেক্ষা করি কোথা পাবে বর। কন্যা কি কুৎসিত রূপ দেখিল আমারে, আমারে এরিয়া সে ভজিবে কোন বরে। একে একে দেখিয়া যতেক রাজগণ, অজের নিকটে আসি দিল দর্শন। ধন পাইলে তুষ্ট যেন দরিদ্রের মতি, গলে মাল্য দিয়া বলে তুমি মমপতি। বড় মাল্য দিয়া যদি কন্যা ঘরে গেল, লজ্জিত হইয়া যত রাজা পলাইল। বনেতে আসিয়া সবে হয়ে একমতি, অজকে মারিতে যুক্তি করিল ভূপতি। এক্ষণে সবাই থাকি বনে লোকাইয়া, অজে মারি ইন্দুমতি লইব কারিয়া। লুকাইয়া বনে তারা রহে স্থানে স্থান, হেতায় মাথুর রাজা করে কন্যা দান।
কন্যাদান করে রাজা করিয়া কৌতুক, নানা রত্ন অশ্বহস্তি দিলেন যৌতুক। 3 দিন ছিল রাজা মাথুরের ঘরে, আর দিন যান রাজা অযোধ্যা নগরে। ইন্দুমতি শহরথে করিয়ে আরোহণ, কত সেনা সঙ্গে রঙ্গে চলে অগণন। নিদ্রায় কাতর রাজা চলিতেছে রথ, সেই কালে রাজগণ আগুলিল পথ। মার মার বলি সবে আগুলিল তথা, ইন্দুমতি দেখিয়া করিল হেট মাথা। নিদ্রাতে বিহ্বলপতি জাগানো কেমনে, হুঙ্কার ছাড়িতে আসি যত রাজগণে। কেমনে বাঁচাবে স্বামী কাঁদে ইন্দুমতি, সে ক্রন্দনে জাগিলে অজ মহারথী। চতুর্দিকে চাহি হেরে রাজা অগণন, বেরিয়া তাহারে সবে করে আস্ফালন। রাজগণ ডাকে তাহে ভীত নহে মন, মলিন দেখিল ইন্দুমতির বদন। ইন্দুমতি বলে নাতে কি ভাবো এখন, দেখো না তোমাকে ঘেরিলেক নিপগণ। 3 কোটি রাজা আছে পথ আগুলিয়া, আমায় কারিয়া লবে তোমারে মারিয়া। অজ বলে প্রসন্ন করহ প্রিয়ে মুখ, এক বাণে সবে মারি দেখো হো কৌতুক। 1 বাণ বিনা যদি 2 বাণ মারি, রঘুর দোহাই তবে বৃথা অস্ত্র ধরি। এত বলি ধনু লইয়া দাণ্ডাইল রথে, অজে দেখি রাজগণ লাগিল গর্জিতে। 3 কোটি ভূপতিরে করি তীর্ণ জ্ঞান, এড়িলেন অজসে গন্ধর্ব নামে বান। 1 বাণে গন্ধর্ব হইল 3 কোটি, আপনা আপনি মরে করে কাটাকাটি। গন্ধর্ব বাণেতে রণে নাহি যায় আটা, 1 বাণে 3 কোটি রাজা গেল কাটা। 3 কোটি রাজা সেই যুদ্ধেতে মারিয়া, অযোধ্যাতে গেল অজ ইন্দুমতি লইয়া। অজ রাজা তনু তার প্রাণ ইন্দুমতি, হইলেন কিছুকাল পরে গর্ভবতী। 10 মাস গর্ভ হইল প্রসব সময়, হইল তনয় যেন চন্দ্রেরও উদয়। রূপে গুণে দেখি যেন অভিনব কাম, দশরথ বলিয়া রাখিল তার নাম। আমি দশরথের কি কব গুণগ্রাম, যার পুত্র হইলেন আপনি শ্রীরাম। কীর্তিবাস পণ্ডিত কবিতে বিচক্ষণ, গান দশরথের উৎপত্তি বিবরণ। দশরথের রাজা হওয়ার বিবরণ। 1 বর্ষ বয়স্ক যখন দশরথ, পুত্র শোয়াইয়া দোহে সাধে মনোরথ। পুষ্পবনে ক্রীড়া করে হাস্য পরিহাসে, নারদ চলিয়া যান ওপর আকাশে। পারিজাত মালা ছিল তাহারও বিনাই, বাতাসে উড়িয়া পড়ে ইন্দুমতি যায়। পারিজাত যখন হইল পরশন, ইন্দুমতি ছাড়িলেন তখনই জীবন। প্রাণ ছাড়ি ইন্দুমতি গেল স্বর্গপুরে, কাঁদে অজ লোচন ভরিল তার নীরে। কোথা গেলে প্রেমময়ী ত্যাজিয়ে আমায়, কেমনে রহিব আমি একাকী হেথায়। তুমি নয়নের মণি মম কণ্ঠহার, ব্যাকুলিতে প্রিয়ে আমি বিহনে তোমার। কতবা কহিব সেই রাজারও বিলাপ, না পারে সহিতে ইন্দুমতির সন্তাপ। সেই পারিজাত মারে আপনার গায়, 2 জন মুক্ত হয়ে স্বর্গপুরে যায়। নর্তক নর্তকী ছিল দোহে স্বর্গপুরে, সাপভ্রষ্ট জন্মিয়াছিল ভূমির ওপরে। 2 জন যখন গেলেন স্বর্গপথ, 1 বর্ষ বয়স্ক তখন রাজা দশরথ। অল্পকালে পিতা মাতা মরিল 2 জন, দেখিয়া চিন্তিত যে বশিষ্ঠ তপোধন। সেই পুত্র লইয়া গেল ঘরে আপনার, পড়াইল নানা শাস্ত্র অনুসার। হইলেন 5 বর্ষ বয়স্ক যখন, লইলেন আপনি পৈতৃক সিংহাসন। ভৃগুরাম মুনি তারে অস্ত্র দিল দান, যত্ন করে শিখাইল শব্দ ভেদিবান। রাজ্য করে সব দশরথ যেন পুরন্দর, পুত্রতুল্য পালে প্রজা মহা ধনুর্ধর। রাজার বয়স হইল 15 বৎসর, আদিকাণ্ড রচে কীর্তিবাস কবিবর। রাজা দশরথের সহিত কৌশল্যার বিবাহ, দশরথ মহারাজ জন্ম সূর্য বংশে। সর্বগুণেশ্বর রাজা সকলে প্রশংসে, রাজচক্রবর্তী রাজা সবার উপরে। বিবাহ না হয় বয় 30 বৎসর, দৈবের ঘটন হলো রাজার নির্বন্ধ। হেন কালে ঘটে তার বিবাহ সম্বন্ধ। কৌশলের রাজা যে কৌশল দণ্ডধর, কৌশল্যা নামেতে কন্যা আছে তার ঘর। কৌশল্যা রূপ রাজা দেখিয়া ভাবিত,
কারে কন্যা দিব বলি রাজা সুচিন্তিত। পুরোহিত ব্রাহ্মণেরে কহিল সত্তর, দশরথে আনিবারে যাহ দ্বিজবর। আমার সংবাদ কহ রাজার গোচর, কৌশল্যা নামেতে কন্যা সমর্পিব তারে। তাহারে বিনা কৌশল্যার বর নাহি দেখি, দশরথে দিয়া কন্যা হইব যে সুখী। সংবাদ লইয়া বিপ্র চলিল সত্তর, শীঘ্র গতি গেল দ্বিজ অযোধ্যা নগর। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন প্রণাম, আশিস করিয়া কহে আপনার নাম। কোশল দেশেতে ঘর রাজপুরোহিত, তোমারে লইতে রাজা আমি নিয়োজিত। পরমা সুন্দরী কন্যা আছে তার ঘরে, কৌশল্যা নামেতে ডাকে তাকে দিবেন তোমারে। তব তুল্য রূপ আর নাহি কোনো দেশে, তোমারে দিবেন তারে মনের আবেশে। রাজার সংবাদ এই জানানু তোমারে, বিবাহ করিতে চলো কৌশলের ঘরে। এতে শুনিয়া রাজা সংবাদ বচন, পাত্রবর্গ লইয়া রাজা করেন মন্ত্রণ। যাবৎ বিবাহ করি নাহি আসি ঘরে, তাবৎ পালিহ রাজা অযোধ্যা নগরে। রথ লইয়া যোগাইল রথের সারথি, সেনাগণ সঙ্গে রাজা চলে শীঘ্র গতি। নানা বাদ্য বাজে নাচে বিদ্যাধরীগণ, তুরি ভেরি ঝাঁঝরি তা না যায় গণন। পায়খাজ 50 সহস্র পরিমাণ, 3 কোটি সিঙ্গা বাজে অতি খরসান। বাজে 100 কোটি শঙ্খ আর ঘণ্টা জাল, ভোরঙ্গ সহস্র কোটি শুনিতে রসাল। সহস্র সানাই বাজে ডল্ফ কোটি কোটি, তবল বিশাল বাদ্য বাজে জয়ঢোল। মহাপ্রলয়ের কালে যেন গণ্ডগোল, রথবেগে গেল রাজা কোশলের পুর। পাইয়া তাহার বার্তা কোশলের রাজা, পাদ্য অর্ঘ দিয়া তারে নিপতির পূজা। রাজা কন্যা দান করে শাস্ত্র ব্যবহারে, আমোদ করিল রামাগণ স্ত্রী আচারে। শুভক্ষণে দুইজনে শুভদৃষ্টি করে, উভয়ের রূপে ধরা কত শোভা ধরে। নানা রত্ন দিয়া রাজা করে কন্যাদান, শাস্ত্রের বিহিত রাজা করিল সম্মান। আপনি অর্ধেক রাজ্য দিলা অধিকার, বিলাইতে দিল রাজা অনেক ভাণ্ডার। কৌশল্যা লইয়া রাজা আসিলেন বাস, আদিকাণ্ড গাহিল পণ্ডিত কীর্তিবাস। দশরথের সহিত কৈকেয়ীর বিবাহ। গিরিব্রাজ নগরেতে কৈকেয়ীর ঘর, সুখে রাজ্য করে রাজা অনেক বৎসর। কৈকেয়ী নামেতে কন্যা পরমা সুন্দরী, তার রূপে আলো করে সেই রাজপুরী। স্বয়ম্বর হবে কন্যা হেন আছে মন, পৃথিবীর রাজারে করিল নিমন্ত্রণ। দূত যাই দশরথে আনিতে সত্তর, শীঘ্র গতি গেল দূত অযোধ্যানগর। ব্রাহ্মণে দেখিয়া রাজা প্রণাম করিল, আশিস করিয়া দ্বিজ কহিতে লাগিল। গিরিরাজ নগরেতে আমার বসতি, রাজকন্যা স্বয়ম্বরা হবে নরপতি। রাজগণ আসিয়াছে তথায় প্রচুর, চলো শীঘ্র রাজা তুমি গিরিরাজপুর। স্বয়ম্বর স্থান যেন করিল সুশোভন, সংবাদ পাইয়া রাজা চলিল তখন। রথযোগে দশরথ গেল সভা স্থানে, সভা করে রাজগণ বসেছে সেখানে। স্বয়ম্বর স্থানে এলো কৈকেয়ী সুন্দরী, তার রূপে আলো করে গিরিরাজপুরী। কৈকেয়ীরে দেখি সবে করে অনুমান, আইল কি বিদ্যা ধরি স্বয়ম্বর স্থান। কিংবা রম্ভা উর্বশী আইল তিলোত্তমা, ত্রিভুবনে নিরুপমা কি দেব উপমা। পূর্বে রাজকন্যা যেন ছিল ইন্দুমতী, সেই যেন বরিলেক অজমহামতি। তাহার রূপের কথা গেল দেশে দেশে, বিবাহার্ত রাজগণ এলেন হরিষে। ইন্দুমতি বরিলেক অজমহারাজে, সব রাজা গেল দেশে পড়িয়া সে লাজে। পরম সুন্দর রাজা রাজ চক্রবর্তী, দশরথ তুল্য নাহি ভূমিতে ভূপতি। দশরথ থাকিতে বরিবে কোন জনে, এই যুক্তি অধমুখে করে রাজগণে। প্রত্যেকে দেখিল কন্যা সব রাজগণে, সবারে ভুলিল দশরথ দর্শনে। ধন পাইয়া যেন তুষ্ট দরিদ্রের মতি, গলে মাল্য দিয়া বলে তুমি মমপতি। দশরথ ভূপতির গলে মাল্য দোলে, লজ্জায় ভূপতিগণ মাথা নাহি তোলে। রাজগণ বলে কন্যা বড় বিচক্ষণা, দশরথ থাকিতে বরিবে কোন জনা।
দশরথ পরস্পর করিয়া সম্মান, বিদায় হইয়া গেল নিজ নিজ স্থান। কন্যাদান করে রাজা পরম কৌতুকে, মন্থরা নামেতে চেরি দিলেন যৌতুকে। পৃষ্ঠে ভার কুঁজের নড়িতে নাড়ে বুড়ি, ক্ষতি করে তার যার কাছে থাকে চেরি। মানিক মুকুতা রাজা পাইল বিস্তর, অশ্বযোগে নিজ দেশে চলিল সত্তর। কইকেয়ী লইয়া রাজা আসে নিজ দেশ, আদি কাণ্ড রচিল পণ্ডিত কীর্তিবাস। রাজা দশরথের সহিত সুমিত্রাদির বিবাহ এবং সর্বদা স্ত্রী সংসর্গে থাকাতে রাজা দশরথের ওপর শনির দৃষ্টি। কৌশল্যা কৈকেয়ী এই সপত্নী উভয়ে লইয়া ক্রীড়া করে মহাশয়। সিংহল রাজ্যের যে সুমিত্র মহিপতি, সুমিত্রা তনয়া তার অতি রূপবতী। কন্যারে দেখিয়া রাজা ভাবে মনে মন, কন্যা যোগ্য বর কোথা পাইব এখন। রাজ চক্রবর্তী দশরথ লোকে জানে, রাক্ষস গন্ধর্ব কাঁপে যার নাম শুনে। ব্রাহ্মণে ডাকিয়া রাজা কহিল সত্তর, দশরথে আনো গিয়া অযোধ্যা নগর। রাজার আজ্ঞায় দ্বিজ চলিল হরিষে, শীঘ্র গতি গেল সেই অযোধ্যার দেশে। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন প্রণাম, আশিস করিয়া দ্বিজ কহে নিজ নাম। সিংহল দেশের আমি রাজপুরোহিত, তোমারে লইতে রাজা আমি উপস্থিত। রাজকন্যা সুমিত্রা যে পরমা সুন্দরী, তার রূপে আলো করে সিংহল নগরী। সমরূপ রাজকন্যা নাহি কোনো দেশে, তোমারে দিবেন রাজা পরম হরিষে। শুনিয়া কন্যার কথা হৃষ্ট দশরথ, হইতে সুমিত্রাপতি ছিল মনোরথ। কৌশল্যা কৈকেয়ী পাছে জানে দুইজন, মৃগয়ার ছলে রাজা করিল গমন। নানা বাদ্যে দশরথ চলে কৌতূহলে, উত্তরিলা গিয়া রাজা নগর সিংহলে। বার্তা শুনি হর্ষিত সিংহলে রাজা, পাদ্য অর্ঘ্য দিয়া তারে করিলেন পূজা। দেখি দশরথের লাবণ্য মনোহর, লোকে বলে বিধি দিল কন্যা যোগ্য বর। নান্দি মুখে করি দোহে বিশেষ হরিষে, বৃদ্ধি শ্রাদ্ধ দুইজনে করে অবশেষে। গোধূলিতে দুইজনে শুভদৃষ্টি করে, দোহাকার রূপে আলো বসুমতি করে। কুসুম শয্যায় রাজা শয়ন করিল, নিদ্রার আলসে প্রায় অচৈতন্য হইল। শয্যা ছাড়ি উঠে দশরথ নিপবর, শয্যার উত্থান কৌড়ি দিলেন বিস্তর। বসিবিয়া সেই স্থানে কইল দশরথ, যৌতুক পাইল বহু ধন মনমত। বিদায় হইল নিপ রাজারও সাক্ষাতে, সুমিত্রা সহিত নিপ চড়ে নিজ রথে। সুমিত্রার রূপে নিপ মদন মোহিত, অধৈর্য হইয়া প্রায় হইল মূর্ছিত। বিলম্বনা সহে রাজা করে ইচ্ছাচার, রথের ওপরে রাজা করেন শৃঙ্গার। বাসি বিয়ার পর দিন হয় কাল রাতি, স্ত্রী পুরুষ এক ঠাঁই না থাকে সংহতি। কাল রাতে যে নারীকে করে পরশন, সেই স্ত্রী দুর্ভাগা হয় না হয় খণ্ডন। সুমিত্রা লইয়া রাজা আসি নিজ দেশে, অন্তপুরে প্রবেশিল পরম হরিষে। কৌশল্যা কৈকেয়ী তারা রানী দুইজন, সুমিত্রা রূপ দেখি ভাবে মনে মন। সুমিত্রা মজাবে রূপে ভূপতির চিত, আর না চাহিবে আমার সবাকার ভিত। নিরবধি সেবে তারা পার্বতী শঙ্কর, সুমিত্রা দুর্ভাগা হোক মাগে এই বর। তিন রানী লইয়া রাজা আছে কৌতূহলে, সুখে রাজ্য করে বহুকাল ভূমণ্ডলে। পুত্রহীন মহারাজ মনে দুঃখ দাহ, করিলেন 750 বিবাহ। 750 মুখ্য তিন গণী, কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা সতিনী। তার মধ্যে সুমিত্রা যে পরমা সুন্দরী, তার রূপে আলো করে অযোধ্যা নগরী। হেন স্ত্রী দুর্ভাগা হইল রাজারও বিষাদ, কাল রাত্রি দোষে হইল এতে কো প্রমাদ। প্রাণের অধিক রাজা কৈকেয়ীরে দেখে, দিবারাত্রি দশরথ তারে লইয়া থাকে। এ তিন ভাগ্য কত বর্ণিব সম্প্রতি, তা সবার গর্ভে জন্ম লবেন শ্রীপতি। সতত ভাসেন রাজা সুখের সাগরে, দৈবে অনাবৃষ্টি হইল অযোধ্যা নগরে।
রোহিণীতে বৃষে হইল শনির গমন, সে কারণে বৃষ্টি নাহি হয় বরিশন। কৌতুকে থাকেন রাজা ভার্যা সম্ভাষণে, রাজ্যেতে প্রমাদ হইল ইহা নাহি জানে। সকল অযোধ্যা রাজ্যে হইল আপদ, হেনকালে আইলেন তথায় নারদ। পাদ্য অর্ঘ্য দেন রাজা বসিতে আসন, মুনিরে করিয়া পূজা বসিল রাজন। নারদ বলেন নিপ করি নিবেদন, আইলাম তোমারে করিতে বিজ্ঞাপন। ইন্দ্রের বৃষ্টিতে বাঁচে সকল সংসার, তব রাজ্যে অনাবৃষ্টি দুঃখ সবাকার। কামিনী লইয়া রাজা করিতেছ সুখ, নরকে ডুবিলারা প্রজাগণ পাই দুঃখ। রাজা বলে কারে আমি নাহি করি দণ্ড, কি কারণে মন্দ মোরে বল রাজ্য খণ্ড। দুঃখ পাই প্রজাগণ নিজ কর্ম ফলে, কোনো দোষে প্রজাগণ মোরে মন্দ বলে। নারদ বলেন শোনো নিপ চূড়ামণি, রোহিণী নক্ষত্রে দৃষ্টি দিয়া গেল শনি। এই হেতু অনাবৃষ্টি হইল রাজ্যেতে, প্রজাগণ দুঃখ পায় সেই কারণেতে। এত বলি করিলেন নারদ গমন, রথে চড়ি রাজ্য দেখি বেড়ায় রাজন। গেলেন উত্তর দিকে গহন কানন, জলজন্তু দেখে রাজা পশু পক্ষীগণ। নদ নদী দেখে রাজা নাহি তাহে জল, দিঘি সরোবর দেখে শুষ্ক সে সকল। বেলা অবসানে রাজা বসে বৃক্ষতলে, সারি সুখে পক্ষী আছে সেই বৃক্ষ ডালে। শেষ রাত্রি হইল পক্ষীর নিদ্রা ভাঙে, পক্ষিণী কহিল কথা পক্ষীরাজ সঙ্গে। বহুকাল হইল মোরা এই বনবাসী, কত আর পাব কষ্ট নিত্য উপবাসী। সূর্যবংশ রাজ্যে কভু দুঃখ নাহি জানি, 14 বর্ষ অনাহার নাহি পাই পানি। অনাবৃষ্টি হেতুতে বৃক্ষেতে নাহি ফল, নদ নদী সরোবর তাহে নাহি জল। ভূপতি হইয়া রাজ্যে চেষ্টা নাহি করে, রাত্রির দিন স্ত্রী লইয়া থাকে অন্তপুরে। কষ্ট পায় আর কত থাকি অনাহারে, অতএব চলো প্রভু যাই স্থানান্তরে। পক্ষীরাজ বলে প্রিয়ে শোনো মোর বাণী, তোমার বচনে কি ছাড়িব অরণ্যানী। সত্যযুগ হইতে মোর এই বনে বাস, গোঙাইন এই বনে পুরুষ 50। মোর দুঃখ নহে দুঃখ হয়েছে সংসারে, এই দুঃখে আছে রাজা দুঃখিত অন্তরে। এইখানে জন্ম মোর এখানেই মরণ, তোরে বলে ছাড়িতে নারী বয়েই বন। পক্ষিণী বলয়ে পক্ষী শোনো বিবরণ, পাতকীর রাজ্যে থাকি হারাবে জীবন। জল বিনা শ্বাসগত ব্যাকুলিত প্রাণ, সমুদ্রের তীরে গিয়া করিব জলপান। এই কথা বার্তা তারা করে দুইজনে, বৃক্ষতলে থাকি তাহা দশরথ শোনে। রাজা বলে নারদের বচন প্রত্যক্ষ, পক্ষী মোরে নিন্দা করে পেয়ে উপলক্ষ। বুঝিলাম ইন্দ্ররাজ বড়ই চতুর, মুখে এক কহে সে অন্তরে কহে দূর। মম পিতা মহ যেই রঘুনাম ধরে, ইন্দ্রে আনি খাটাইল অযোধ্যা নগরে। তবে আজি হয় মম দশরথ নাম, ইন্দ্রে বাঁধিয়া আনি যদি নিজ ধাম। রজনী প্রভাত করে রাজা মন দুঃখে, প্রভাত হইলে রাজা দুই পক্ষী দেখে। পক্ষী বলে পাপিনী পক্ষিণী শোনবাণী, রাজারে নিন্দিলা কেন হইয়া পক্ষিণী। সকল যে দশরথ শুনিয়াছে কানে, শব্দবেদী বানে রাজা মারিবে পরাণে। পক্ষীর পরাণ ফাটে এতেকে বলিয়া, ডিম্বলয়ে ঠোঁটেতে আকাশে ওঠে গিয়া। পক্ষী পলাইয়া যায় পাইয়া তরাস, ঊর্ধ্ববাহু করি রাজা করেন আশ্বাস। দশরথ বলে পক্ষী না পলাও ডরে, ফিরিয়া আসিয়া বৈশ বাসার উপরে। স্ত্রীর বাক্যে অপরাধ নাহিক তোমার, তোমার বচনে জ্ঞান হইল আমার। এই বনে যত আম্র কাঁঠালের ভার, আজি হইতে তোমার দিলাম অধিকার। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এর পরের অংশ পরের দিন পাঠ করব। আপনারা এত দূর পর্যন্ত শোনার জন্য আপনাদের সকলের চরণে আমার অসংখ্য প্রণাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম। এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন জয় শ্রীরাম বলে।